আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু সিলেট টু লন্ডন। দেশ বিদেশের বাই বই নাই নকল রাজনগর উপজেলার খামারচাক ইউনিয়নের মিটুপুর এলাকা মুখা নদী বাঙ্গন দিছে, মনু নদী যেদিকে বাঙ্গন দিছে আমি ঠিক তার একবারে সাইটে উপাত আমি আছি। আপনার লগে ইকবাল হোসেন। আপনারা সবে শেয়ার করি গিয়া জানাই দৌকা সবরে, দেশ বিদেশের সবরে, যে এই অত্র এলাকার মানুষ খুব বেশি পানিবন্দী আছে, অনেক ক্ষতিগ্রস্ত। ও আমি আছি মনু নদীর উপরে আছি। আপনারা দেখতে পাড্ডা ওই ধোকা ও সাইডে দি ভাঙছে, আমি যে সাইডে দি উবাদ ও সাইডে দি ভাঙছে ধোকা। আমি যেন উবাদ মনু নদীর ফাড়ো উবাদ, আর ও ফাড়ো আমি যে সাইডে দি দেখাই ও সাইড পাড় আছিল, পাড়ের ভাঙ্গিয়া গেছে, ভাঙ্গিয়া যার কারণে প্রায় ইউনিয়নের প্রায় ৮-৯টা গ্রামের মানুষ পানিবন্দী, খুব ক্ষতিগ্রস্তর মাঝে আছে অত্র এলাকার মানুষ। আমি দেখাই আর ওই দুকা বাড়ির অবস্থা, বাড়ির ভিতরে উঠে পানি দেখতে পারটা, আর ও দুকা মনি নদীর পানি প্রায়। আর আমি আর একটু যাই ওদিকে, আপনারা লগে থাকুকা, আমি যেন আছি ওই দেখতে পারটা বাড়ির মানুষ কিলা পানিবন্দী। ওই দুকা বাড়ির মানুষ সম্ভবত নাই গেছেন কি ওরা ইয়ান নয় গেছে, তারা বাড়ির মাঝে পানি। ওই দেখা বাড়ির পানি, আমি যেন উবাদ আছি দিকটার দেখুন সময় সারিয়ে আন থেকে পারে, খুব বেশি পানির ইউ আছে, টুর আছে। আর সবে দোয়া করবা সব লাগি, অত্র এরিয়ার মানুষও লাগি, পানিয়ে খুব বেশি বাতাসে ধরে। বালা আছি আমরা সব, আপনারা বালা আসুননি। আর দেখতে পারটা তো ওই দহুকা মানুষ, আমি যেন উবাইছি, আপনারা দেখাই আর আমি যেন উবাইছি ওই দহুকা, আমি যেন উবাইছি একটা বাড়ির গাঙ্গর ফাড়ো আর কি বাড়ি আছি, বাড়ি সারা বুড়াই লিছে। আর আমি যেন সামনে আছি, সামন গেলা হইলে কি নদী, মনু নদী, মনু নদীর ও সাইডটা আমি জুম করে দেখাই আর ও সাইডটা ভাঙ্গিয়া সারা এরিয়া পানিয়ে ইয়ে করে লিছে। অনেক মানুষ ঘর বাড়ি তুইয়া গেছেন কি ওই দোকা আস্তা ঘর পানির নিচে। ও দেখতে পারডা আপনারা। আর দেখানোর উদ্দেশ্য হইল কি, আপনারা যারা প্রবাসী যারা আসেন, ভাই বোন যারা আসেন, আপনারা অত্র এলাকার বিশেষ করে যারা আসেন, আপনারা খেয়াল করবা যাতে অত্র এলাকার মানুষ খুব বেশি বুকান দিতে আসেন। আমি সৌদি আরব থেকে এমডি টিপু ভাই, কোন গ্রাম এটা হইলে কি মিটুপুর এরিয়া মুখা ভাঙছে। আমি যেন আছি উপাদ, আপনারা দেখতে পারডা। এমডি মুখিদ দেখানোর জন্য ধন্যবাদ ভাই। আর আমরা আইসেও দেখতে পারডা বহু গাছ গাছালি বা বিভিন্নতা লইয়া ইয়োর পানিয়ে ইয়ে করিয়া দেখতে পারডা আপনারা একবারে। আমি যেন মনু নদী ভাঙছে ও উবাদ একবারে স্পটও, মেইন স্পটও আমি উবাদ। আমরা নানাবাড়ি হাজিপুর, যে ভাই হাজিপুর এরিয়া, হাজিপুর হোসাইটি সম্ভবত, হাজিপুর কোনাগাঁও মিটুপুর খামারচাক, প্রায় 7-8টা গ্রাম টোটালি মানুষের মানে এমন কিটা অবস্থা হয়েছে ওই দেখতে পারটা আপনারা। বাড়ির অর্ধেক পানি, বাড়ির যে গড় আছে গড়ের অর্ধেক বুড়ি গেছে। গুড ওয়ার্ক তারিকুল ইসলাম ভাই, গুড ওয়ার্ক, থ্যাংক ইউ ভাই। সবে শেয়ার করুক ভাই। আর বিশেষ করে হইলে গিয়ে আপনারা ঈদের সময় আজকে 28 রমজান চলের, আপনারা সবেও তো মোটামুটি দান কইরা করদা, অত্র এলাকাত একটু দিকে আপনারা নজর দিবা যারা আসেন, অত্র এলাকার প্রবাসী যারা আসেন ভাই বই নাই, আপনারা বিশেষ করে সব। আর আমি গভর্নমেন্টের কাছে অনুরোধ করবো যাতে একটু অত্র এলাকা মুখে একটু খেয়াল রাখা লাগি, কারণ হচ্ছে প্রচুর মানুষ পানিবন্দী হয়ে গেছেন। আর দেখতা তো ফাড্ডা বাড়িঘর সব তো বুড়াই লিছে। আমি আরবারও আমি ক্যামেরা দিয়ে আমি দেখাই আর আমি যেন উবাদ আছি একবারে পিছল সাইড ছাড়া কয়েকটা ঘর অলরেডি বুড়ি গেছে, পানি আছে যার কারণে ও দেখতে পারটা এমডি
কোন আহমেদ ইকবাল ভাই আপনি কোথায়? আমি এখন আছি যেখানে স্পটও বাংছে অন্য আছি আমি উবাদ একবারে মেইন স্পটও যেদিকে মনু নদীর দেখতে পারটা কারণ যে কোনো সময় আমরা যেন উবাদ আছি ওই দুঃখে এখন বাইরে পাইছি ও বাড়ি নিও ন আপনার বাড়ি নিও ন আপনার বাড়ি নিও ন ভাই সাহেব ও বাড়ি আপনার নিতে ও ভাই ওকে ভাই আছে ও ভাই ও নয় ওকা ও বাড়ির মালিককে পাইছি বাইরে এটা ও ভাই ওকে ভাই দেখতে পারটা আমি ও বাড়ি আপনার নানি ভাই বাংছে কোন টাইমে ভাই একটা তো মানে আপনারা ও দেখরা ও বাড়ির মালিক ভাই যে তান ও বাড়ি ও দেখতে পারটা বাড়ি ভাই বাঙ্গের সময় কিতা আপনারা কিতা আওয়াজ হয়েছে খুব বেশি নানি আপনারা তো দেখি আর যে বড় ভিতরে হতে উঠানি পানি যা আপনারা যে যারা ফ্যামিলির মানুষ এরা কোন আছে নখন আজকে এরা বাইরে আজকে বাইরেছেন কালকে ভাঙ্গা পরে আজকে বাইরেছে বাইরেছেন আপনারা নানি আপনারা কোনানো আশ্রয় নিয়েছেন আপনারা আত্মীয় বাড়ি খালি আপনি রয়েছেন নানি গরু উড়ু বা ওটা মনে হয় সম্ভবত গরু ঘর মনে হয় গরু আছে আসলা নিয়ে ভাই আপনারা কোনো মানে মানুষের কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে নি ক্ষতি তবে মানে বাড়িঘর বা সপ্তাহ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে মানে হরাইতে পারছেন ভিতরে যে বাড়ির ভিতরে যে তা আসিল ফার্নিচার না এটা হরাইতে পারছেন না আপনারা দেখতে পারতেন এখন বাই তাইন উবাই আসুন তাইন ফ্যামিলি যারা আসুন তারারে নিয়া আত্মীয়র বাড়িতে নিয়ে দিলেছেন এখন তাইন খালি রইছেন ওটা দেখরা ফায়ার সার্ভিস আইয়া নানি বাইয়ে কইরা যে ফায়ার সার্ভিস আইয়া তারারে অন্তাই নিয়ে গেছেন উদ্ধার করে নিয়ে গেছেন আর আপনার যে আরো যে মালচা পুরো ভিতরে তো মালচা বান আছে নানি ভাই দানুন যে তা রইছে তা করতে পারতিলানি আপনারা বাইরে আমরা মাতছি ওখান বাইরে দেখা যে বাড়ির মালিক ভাই ও বাড়ির আমরা আর একটু দেখাই আর যে তারা কইরা যে দানুন বা করতে পারছেন না দেখতে পারটা এটা কুলাউড়া থানা না এটা হলি রাজনগর থানা মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার খামারচা কিনিও মিঠুপুর এরিয়া ওই ধোকা যে এরিয়া মুখা বাংছে ওই এরিয়াটা ওই ধোকা বাঙ্গিয়া ফৈসমে দিকে গেছে বাঙ্গিয়া একবারে পানি চতুর্দিকে ওই ধোকা এটা বাড়ির রাস্তা দেখতে পারটা ওই ধোকা সবে মুহিবুর রহমান ইকবাল ভাই কোন জায়গা ভাই এটা হইল কি আমি যেন আছি রাজনগর উপজেলার খামারচা ইউনিয়নের মিঠুপুর গ্রাম যেদিকে মনুগাং বাংছে ও মেইন স্পটও আছি আমি উবাত যেদিকে মনু নদী বাংছে ও জায়গাতেও আমি উবাত আছি আল্লাহ হেফাজত করতা সবে শেয়ার করুক সব শেয়ার করলে সবে দেখতে পারবা আর অনেক ভাই বোন যারা বিত্তবান আছেন সমাজের আপনারা সাহায্য করডা রমজান মাসও সবরে আপনারা দেখতে পারডা অত্র এলাকার মানুষ খুব কষ্ট আছেন যারা বিত্তবান আছেন আপনারা তারারে হেল্প করুক সাহায্য লাগিয়ে আগুয়ে আউকা জয় ভাই এগু নদী নি আহমেদ টিপু ভাই এগু নদী এগু মনু নদী ভাই এগু মনু নদী দেখতে পারটা এগু মনু নদী আপনারা দেখতে পারটা আমি যেন উবাত আছে একবারে মেইন স্পটও মানে খুব ডর লাগে এনে উবাইছি যেনে ও আমার আতর ও সুজা ও ওখানে বাঙ্গিয়া গেছে আর কি মনু নদী আর ওই নদী অনেক বড় একটা নদী মনু নদী মৌলভীবাজার যেটা মৌলভীবাজার এটা তো সম্ভবত ইন্ডিয়া সাইড ত্রিপুরা ইয়া নামছে মনু নদীটা বা মৌলভীবাজার ইয়া গিয়া শেরপুর গেছে এই নদীটা আর ও বাংছে প্রতি বছর ওরকম বাঙ্গে তবে এবার বেশি বাংছে কারণে পানি ইয়া প্রায় ৮-৯টা গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ভাই এটা 2004 বন্যা কথা যে ভাই 2004 থেকে মনে হয় সম্ভবত বেশি আরো কারণ হচ্ছে এ সাইডে দেখি আর যে অবস্থা আরো বেশি বন্যার ইয়র
তারা সান্ত্বনা ভাই সান্ত্বনা দেওয়ার মতো তারা কিতা আছে কোন চাই অনেক ওই যে আমি যে বাড়ির সাইডে আছি বাড়িতে আছি উবাত বাড়ির সামনে উবাত আছি এই বাড়ির বাড়ির লগে একটু আগে মারছি আমি তারা কইছেন যে তারা ফায়ার সার্ভিসে আইয়া তারা উদ্ধার করছেন তারা ফ্যামিলির মানুষের উদ্ধার করছেন যার কারণে তারা আনতে যাইতে পারছেন না তো পানি রাত্রে 1টার সময় রাত্রে ঘুমন্ত অবস্থায় আইয়া মানুষ পানি আইয়া বাঙ্গিয়া মাই গেছে যার কারণে অনেক তারার জিনিসপত্র মানুষ তারা হরিয়া গেছেন বাট তার যে জিনিসপত্র আছে বা দান উন আছে এটা এগুলা কিন্তু রইয়া গেছে তারা এটা হরাইতে পারছেন না ও সারা এমন বাটে পানিয়ে ইয়ে করছে যার কারণে কিতা কইছেন বুঝছি না এগু এক নদী জানিয়েন না ভাই খুব ইয়ে লাগে এর কারণ হচ্ছে অত এলাকার মানুষ লাগি আপনার ত্রিপুরা কৈলাসহরের মধ্যে ওরকম সিচুয়েশন ভাই এখন ভাইয়ে কইরা আলম ভাইয়ে আফসান আলম ভাইয়ে কইরা যে লাগান সিচুয়েশন এটা যে মনু নদীটা এগুলো মেইন এটা এটা অতিবাহী ওই দেখতে পাটা মানে খুব বেশি ইয়র দেখতে পাটা আপনারা পানি কিরকম উল্লাল যে কোনো সময় বাঁকতে পারে দেখতে পাটা কারণ আমি দেখানোর উদ্দেশ্য হইল ওটা যে আমরা সিলেট লন্ডন সবসময় গরিব দুঃখীর মানুষের পাশে দাঁড়াই সবসময় গিয়া তারা তুলিয়া ধরার চেষ্টা করি আমরা তুলিয়া ধরছি ওটাও লাগি যে আপনারা সমাজের যারা বিত্তবান আছেন আপনারা অত্র এলাকাত খবর লইবা অত্র এলাকাত আইবা আইয়া আপনারা তারা সাহায্য করবা কারণ যে সবে তো সাহায্য করদা ঈদের সময় আর জমাইয়া দিন আজকে তো 28 রোজা চলে ইকবাল ভাই বালানি আব্দুল সত্তার লিটন তান কইরা বালানি ভাই বালা আসলাম বাট অন্য আইয়া দেখি আমার মনটা খুবই ইয়ে হয়ে গেছে ভাই আমরা দেখাইয়া যাই ভাই আমরা তো আপনার তুলিয়া ধরলাম প্রবাসী যারা বিদেশি যারা বিত্তবান আছেন তারা কাছে আমরা তুলিয়া ধরছি আমরা দেখাইয়া যাই শুধু আর দান খয়রাত করতা বা আপনারা বিত্তবান সমাজও যারা আছেন তারা করতা আল্লাহ হেফাজত করতা আপনারা সবে দোয়া করবা তারা লাগি জুয়েল খান ভাই লেখা আমাদের ইউনিয়ন ভাই খামারতাক তো অবশ্যই জুয়েল খান ভাই হয়তো বা আপনি দেশও না বাইরে আছেন জানিয়েন না আপনি জানাইবা কমেন্টের মাধ্যমে যে আপনি দেশও না বাড়া আছেন ও আরো দেখতে পারতা মানুষ তারা উবাই যাচ্ছেন ও দেখা তারা বাড়িঘর এক সাইড বাঙ্গিয়া নিচে গিয়ে আর ও মানুষ উবাইয়া দেখরা মনে নদী এটা কোন জায়গা কোন জায়গা না ভাই এটা হইল কি রাজনগর উপজেলার খামারচাক ইউনিয়ন মিঠুপুর গ্রাম মনে নদী বাঙ্গিয়া নিচে কি ভাই আমি আন থেকে হরিজিম কারণ হচ্ছে এ সাইডে খুব বেশি ডর লাগে কারণ খুব বেশি পানি ওই বাঙ্গিয়া পানি যে বাড়ি মুখে আমার মানে উভয় বেশি ডর লাগে যার কারণে পানি খুব বেশি তুর হয়েছে যার কারণে না কমেন না মইবুর রহমান ভাই যত সময় যায় যেমন পানিটা আরো বাড়ে ইয়ারু মিয়া ভাই আপনাকে দেখানোর জন্য ধন্যবাদ ভাই আর আপনারা যারা দেখরা আপনারা সবাই শেয়ার করুক জুয়েল খানে ভাই ওইরা দেশের বাইরে রাজ্য ভাই দেশের বাড়া যার কারণে হয়তো বা আপনি এলাকার খবর জানেন না বা আপনি বাড়িতে ফোন দিবা দিলে আপনারা বুঝতে পারবা যে অত এলাকার মানুষ ওই ধোকা কারেন্টের খুঁটিও তা পড়ে গেছে কারেন্টের লাইন যেটা আছে ওগুলা পড়িয়া গেছে গাছ খুব বেশি বড় ইয়া ভাঙছে তার কারণে সুরমা নদীর কি খবর সুরমা নদীর কইতে পারেন না ওরকম সম্ভবত বাড়ির সামনে
উবায়দুর রহমানের এটা ইকবাল কোন জায়গাত বে ইয়া আল্লাহ এটা আমার বাল্যকালের বন্ধু উবায়দ বন্ধু এটা হইল কি রাজনগর উপজেলার তেরাবাসা আর খামারচাক ইউনিয়ন মিঠুপুর তে ও মিঠুপুর ওদিকে ভাঙি গেছে প্রায় 8-9টা গ্রাম পানিবন্দী হয়ে গেছে মানুষের ক্ষতিগ্রস্তর মাঝে পড়ছেন ওই দেখো মানুষের পানির অবস্থা কোন জায়গা সিলেট নাকি জয় সিলেট আর মৌলভীবাজার দেখতে পারটা আপনারা আর আমি আছি আরবারও দেখতে পারতাম আমি ওখানে উবাদ সামনে যেন ভাঙছে আমি বাড়ি থেকে ধরিয়া এগুলা সারাও দেখাই আর আপনারা এবারে যে মেইন স্পট যেটা আমরা যেন ভাঙছে উবাদ খুব বেশি পানির তুর আপনারা অনেক কমেন্ট করতা বাট কমেন্ট একা মধুর কি থাকবো জিও ভাই একা মধু দরিয়া সাইটর খুব অত্র এলাকার প্রায় খামারচাক ইউনিয়নের তেরাবাসা ইউনিয়নের মিলাইয়া প্রায় 8-9টা গ্রাম প্রায় পানিবন্দী ক্ষতির পরিমাণ ভাই এটা কোনো হিসাব করার মতো নাই যে পরিমাণ ক্ষতি হয়েছে তা কোনো হিসাব করার মতো নাই যে কতটুকু ক্ষতি হয়েছে সবাই মিলে বদরুল ইসলাম ভাইয়ে তখন সবাই মিলে বানবাসীর পাড়া এসে দাঁড়াই জয় ঠিক আছে ভাই আমরা যদি সব মিলিয়ে দাঁড়াই ইনশাল্লাহ ওই ঠিক আছে উবায়দুর রহমান মধ্যে হইলা ঠিক আছে আমরা আরো একবার আইসলাম আমরা পাক্কা আগে ওদিকে ভাঙছিল তো আমরা আইসলাম দেখতে পারটা ফানি কিলা তুল ভাই বাড়ির মানুষ সেই বইছেন তারা নিরাপদে ফায়ার সার্ভিসের ইয়া তারারে সেই আত্মীয়র বাড়িতে লইয়া গেছেন তারা ইয়ে আছেন সুস্থ আছেন বাট বাড়ির ভিতরে যে মাল সামান আছে যেমন আসবাবপত্র বা আরো ধান চাউল সবগুলা রইয়া গেছে আপনারা দেখতে পাটা যে যত সময় যার খালি বাড়তে আছে আল্লাহ হেফাজত করতে আজি হয় এবার দেখাইছি আমি আর একটু যাইয়ার নদী ওই দৌকা বাড়ির উঠানে দেখিলা খান যার পানি খুব বেশি পানি বাড়ির উঠানে দি আমি যেন ধরছি বাড়ি ওই দৌকা মনু নদী আর বাঙ্গিয়া ওই দৌকা উঠানে দি পানি বাড়ির বাই সব হরাইয়া ন হয়ে গেছে আর বাড়ির অবস্থা বলতে উবায়দুর রহমান ভাই সবে হেল্প করবা প্লিজ ওই বিশেষ করি যে অত্র এলাকার যারা বিদেশি প্রবাসী আছেন যারা বিত্তবান আছেন সমাজের আপনারা সব আগ্রহে অত্র এলাকা মানে খুবই ক্ষতিগ্রস্ত আপনারা যারা আছেন দেখরা বা খবর লইবা বা অবশ্যই আপনারা দেখতে পারডা যে অবস্থা এমন অবস্থা দেখতে পারতাম আমি যেন উবাদ আছি ওই দেখুক আমি ওটা আমাকে আটিয়া যাই আর যার কারণে আমি দেখাই আর আপনারা আমি একটু আটি দেখাইমো আপনারা যে অবস্থা হয়েছে এখন ওই দেখতে পারতাম আপনারা এই মাঝে দি পানি যার সিলেট কোন জায়গা সিলেট হইল কি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার কামারচাক ইউনিয়ন গাছে হয়েছে পানি এদিকে বাড়ি গরুর ভাঙ্গি গেছে যাও আরো সামনে দিয়ে যাইমু টাওয়ারটা ঠিক আসছি খুব বেশি ডর লাগে কারণ হচ্ছে যে কোনো সময় ভাঙ্গে যাইতে পারে ওই তো আমরা যেন আছি ওই কাপ দেখতে পার ডাকলে এখন পানি
দেখতে পারতো আপনারা দেখতে পারতো সবই আমার যাক রাজনগর উপজেলার রাজনগর থানার খামার থাকে নিয়ম আমার থাকে মিটিপুর ভাই মিটিপুর ও দেখতে পারতা একটা ফাঁকার বাড়ি ভিতরে ফাঁকার বাড়ি তো উঠানো ওখানে ভাই জাল দিয়ে মাছ মারটা ভাই মানুষ ক্ষতিগ্রস্ত আর আপনি বিরাট জাল লাইনি জাল আছে ভাই জাল দিয়ে কোনাও ধরতে কাছেন মাছ কোন জায়গা ভাই এটা রাজনগর উপজেলার খামারচাক ইউনিয়নের মিটুপুর গ্রাম হয় আল্লাহ হেফাজত করতা দেখতে পারতে এমন অবস্থা হয়েছে ভাই অন্য সাক্ষাৎকার নিছি ভাই অন্য সাক্ষাৎকার নেওয়ার মতো কিছু নাই কারণ হচ্ছে মানুষ অনেক মানুষে তারা ক্ষতিগ্রস্ত দেখো ও যে বাড়ি আমি দেখাই আর এখন আমি ও আঙ্গুল দিয়ে দেখা আমি আঙ্গুল দিয়ে দেখাই আর ও বাড়ির যে বাইরে আমি পাইছিলাম এখন ডে তাই মারছেন তাই কইছেন যে গতকালকে রাত্রে একটার সময় ভাঙছে নদীটা ভাঙিয়া যার কারণে আজকে সকালে ফায়ার সার্ভিসে আইয়া তারা উদ্ধার করে নিয়ে গেছেন বা হরিয়ন থাকি আমি আরবার ও সাইডে দিয়ে যাই আর আপনারা দেখাই আর খুব বেশি আমি যেন উবাদ আসলাম ওগুলোর কারণ উবাদ আসলাম চালক সদুও দেখতে জয় আর এখন বারোই দিমু কারণ ফোনও চার্জ নাই আমি খবর পাই আমি ইয়েতে গিয়ে আইছি আর সকাল থেকে কারেন্টও নাই তার কারণে আমি এখন বারোই দিমু আর আপনারা বেশি করে শেয়ার করবা আর যারা বিত্তবান আছেন সমাজের তারা সাহায্য লাগে আগুয়ে আইবা আর ভালো থাকবা সুস্থ থাকবা অবশ্যই অন্য সময় আইমো আর আরও থাকলাম না ফোনও চার্জও নাই চার্জ গেছে কি ব্যাটারি লো দেখার সকাল থেকে কারেন্টও নাই তোর এলাকাত বা অনেক মেঘর সকাল থাকি বাংলাদেশও তার কারণে কারেন্টও নাই আর ইনশাল্লাহ আবারও দেখাইব আপনারা লগে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু